বন্ধুরা, আজকে আমরা গুয়াহাটি রোপওয়েতে করে উত্তর গুয়াহাটি ঘুরতে যাব। সেখানে গিয়ে আমরা একটা ঝর্ণা এবং একটা সুন্দর মন্দির দর্শন করব। আপনারা আমাদের সঙ্গে চলুন, বেরিয়ে আসবেন। রিক কিসে উঠবে? তুমি কোথায় যাবে? কোথায় যাবে? বলো বলো, রোপওয়ে যাবো। Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be. আমাদের কোনো পরিকল্পনা ছিল না যে উত্তর গুয়াহাটিতে গিয়ে আমরা ঝর্ণা ও মন্দির দর্শন করব। এক দাদা, মানে আমরা রোপওয়ে থেকে নামার পরে এক দাদা আমাদেরকে খুব রিকোয়েস্ট করলেন যে চলুন, আমার গাড়ি আছে, গাড়িতে করে আপনাদের ঘুরিয়ে আনবো। খুব সুন্দর একটা ঝর্ণা আছে, আরও মন্দির আছে, দেখে আসুন। খুব সামান্য পয়সা দিলেই হবে। অবশেষে আমাদের থেকে দাদা 800 টাকা নিয়েছিলেন, আমাদের খুব সুন্দরভাবে ঘুরিয়ে এনেছিলেন। আমাদের হাতে বেশি সময় না থাকার জন্য আমরা খুব বেশি সময় নিয়ে ঘুরতে পারিনি, কিন্তু আমরা খুব সুন্দর ঘুরেছি। চলুন এবার আমাদের সঙ্গে দুটো জায়গা দর্শন করে আসবেন। ইট পাথর দেখে দেখে এইগুলো দেখলে ভালোই লাগে। না যায় উল্টে। করব
করবে না, হাই করবে না। বন্ধুরা, আমরা এখন আছি দীর্ঘেশ্বরী দেবালয়ের সামনে। এই মন্দিরটি ব্রহ্মপুত্র নদের উত্তর পাড়ে অবস্থিত। এখানে পাথরের তৈরি অনেক প্রত্নতাত্ত্বিক মূর্তি আছে। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন অহোম রাজা শিব সিংহ। এই মন্দিরটি শক্তিপীঠ হিসাবেও পরিচিত। দীর্ঘেশ্বরী দেবালয়ের প্রধান আকর্ষণ হলো এখানকার দুর্গাপূজা। এই সময় নাকি বহু প্রান্তের মানুষ এখানে এসে একসঙ্গে সকলে মিলে দুর্গা পূজা করেন। পুরানো পুরানো গাছ আছে এখানে। পাহাড়ের ঢালে পৌঁছে গেছি আমরা, অনেক উপরে উঠে গেছি। এটি হলো দীর্ঘেশ্বরী দেবালয়ের চূড়া। আপনাদের মন্দিরের উপরে, পাহাড়ের উপরে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। উঠেই বাঁদিকে অনেক উঁচু পাহাড় আছে, একটা পাথরের পাহাড়। এটা জলের আওয়াজ হচ্ছে নিচে, কিন্তু ঘন জঙ্গলে ঢাকা, সেই জন্য আমরা জল কোথা থেকে নামছে সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। বর্ষাকালে প্রচুর বৃষ্টির জন্য চারিদিকে ঘন জঙ্গল হয়ে গেছে। এই পাহাড়ের উপর থেকেই জল নামছে। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে চলেছি। দীর্ঘেশ্বরী দেবালয়ের প্রবেশ পথ। এদিকের মা অনেক আগেই প্রবেশ করেছে।
মন্দিরের ভিতরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ছোট ঘন্টা বাজাতে দাও ওইদিকে, ওই তো ছোট ঘন্টা দেখো না, ভিতরেরটা দেখো, পারবে। জোরে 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 করো। হ্যাঁ এই তো হয়েছে। আমাদের তাড়াহুড়া থাকার জন্য আমরা মন্দির থেকে আজকে বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, পরে আবার ঘুরতে আসবো। খুব সুন্দর জায়গা, খুবই ভালো লেগেছে চারিদিকের পরিবেশটা। সবাইকে অনুরোধ করব বেশি বেশি করে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহ দেবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। এখন আমরা গাড়িতে করে বেরিয়ে যাব রোপওয়ের কাছে, সেখান থেকে রোপওয়েতে করে নদীর ওই পারে গিয়ে আমরা ঘরে চলে যাব।